হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ড্রয়িং করব অয়েল পেস্টেল দিয়ে। তো আমি আজকে চেষ্টা করেছি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কিছু আঁকার। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য তো জানিনি, আপনারা হয়তো তেমন কিছু ফোটাতে পারিনি। অয়েল পেস্টেল দিয়ে যতটুকু সম্ভব ততটুকু ফোটানোর চেষ্টা করেছি। তো সৌন্দর্যই, তাই না? আর আমাদের দেশের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য তা বলার বাহিরে। তো সেই হিসাবে কিছুটা করার চেষ্টা করেছি, আপনারা দেখুন। আর মূলত আমি ড্রয়িংটি করতে অনেক সময় নিয়েছি, কারণ প্রত্যেকটা ডিটেইলিংয়ের কাজ মানে সব জায়গায় নিখুঁতভাবে কাজ করাও অনেক কঠিন একটা ব্যাপার। তো সেগুলো করতে করতে অনেক সময় লেগেছে। ভিডিওটিতে মূলত আপনারা সব কিছুই বুঝতে পারবেন যে কিভাবে করেছি, কিভাবে রং মিশিয়েছি, কিভাবে রং ব্লেন্ডিং করেছি। তো আসলে আমি ভিডিওটিকে ছোট করেছি, কারণ লং ভিডিও সবাই এতটা পছন্দ করে না, তাই ছোট করে দিয়েছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমি আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন। তো বাই বাই গাইস, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি পারেন আমায় আপনারা সাজেস্ট করে যান যে আমি কোন ধরনের ড্রয়িংগুলো করব, কোন ধরনের ড্রয়িংগুলো করলে আপনাদের পছন্দ বেশি হবে। তো বাই বাই।